পুরুলিয়াতে সেকেন্ড দিনে আমাদের সকালবেলা সেরকম কোনো প্ল্যান কিছু ছিল না, কিন্তু আগের দিন আমাদের আপার ড্যামটা এত ভালো লেগেছে আর একদম সন্ধ্যের সময় আগে আগে গিয়ে পৌঁছেছিলাম, তাই আরেকবার সকালবেলা দিনের আলোতে দেখার জন্য আমরা নিজেদের গাড়ি করেই চলে গেলাম। আমি, গুড্ডু আর পৌলমী। গিয়ে দেখি এক পাল গরু আমাদেরকে স্বাগত জানালো আপার ড্যামে। তারপর কি ফাঁকা রাস্তায় কিছু কেত মেরে ছবি টবি তোলা হলো আমাদের। আর সকালবেলাতেও অবভিয়াসলি খুবই ভালো লাগছিলো, খুব সুন্দর হাওয়াও দিচ্ছিল, তাই সকালবেলাটা একটুখানি চিল আর আপার ড্যাম দেখে দুপুরবেলা আমাদের প্ল্যান ছিল বাকি সাইট সিন স্পটগুলো কভার করার। মুরুগুমা ড্যাম, এটা আমরা পুরুলিয়ার সুইসাইড পয়েন্টের কাছে একটু তার থেকে এগিয়ে এসে একটা ড্যামে এসেছি। এই ড্যামের ওপর দিয়ে পুরো রাস্তাটা খুব সরু রাস্তা, ওখান দিয়ে গাড়ি নিয়ে মানে একটাই গাড়ি অ্যাট এ টাইম যেতে পারবে, ঠিক আছে? সেখান থেকে আমরা এসেছি। ভীষণ ভালো ভিউটা, ভীষণ ভালো। আর জলটা থেকে একটা হাওয়া দিচ্ছে পুরো ঠান্ডা ঠান্ডা। বিশাল প্রি ওয়েডিং শ্যুট হচ্ছে। আমরা জানি জানুয়ারি ফেব্রুয়ারি মাসটা পুরো প্রি ওয়েডিং সিজন, নভেম্বর ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি। বাট এখানে এসে দেখছি প্রচুর প্রি ওয়েডিং শ্যুট হচ্ছে, মানে শ্যুট করার মতো। এখন কি হয়, বিভিন্ন জায়গায় দীঘা মন্দারমণি বিশাল ঘিঞ্জি হয়ে গেছে, এত ফাঁকা, লোকজন রিল্যাক্সে প্রি ওয়েডিং শ্যুট করছে বলার মতো না। দারুণ ভালো লাগছে। তো তোমাদের এখানে সারা বছর লোক আসে? না না এই হোলি পর্যন্ত মানে এখন টুকটাক লোকজন থাকবে। আর এই পুজোর পর থেকে মোটামুটি তোর ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত থাকবে? মানে এখন মানে পিকনিক থাকবে কি দিদি। আচ্ছা। আর তোমরা দুজন কি স্বামী স্ত্রী? আচ্ছা আচ্ছা। আর বাচ্চা কাচ্চা কটা? বাচ্চা তিনটা আছে। সবাই স্কুলে যায়? দুজন যায়। দুজন মানে কিস্তি পাই দিদি, মানে এখন স্কুলে মানে ভর্তি করানো হয়নি। এই তুমি ওইটা একটু বলো তো, সরকার তোমার কি করে? 100 টাকা দেয় আর বাকি টাকা মারে, ওটা বলো। মানে মমতার যে প্রকল্প ছিল ওটা করেছো তো, ওই লক্ষ্মী ভান্ডার? হয়েছে, আমাদের এখন হয় নাই। মানে এখন সরকার বলছে তোমার বয়স এখন বলছে হয় নাই, তাই এখন আমার 25 বছর বলছে না, 18 বছর তাহলে বলছে 25 বছর হলে দিদি। আর দেখো আমরা ফর্ম আনতে যাচ্ছি, তখন আধার কার্ড লিখছে, তখন বলছে তোমার এখন বয়স হয়নি। 25 বছর না হলে বলছে পাবে না। ঠিক আছে ঠিক আছে, তাহলে এখান থেকে পলাশ গাছ নিয়ে গেলে হবে বলছো? ঠিক আছে। এখন আমরা চলে এলাম আমাদের লাস্ট পয়েন্ট, সেটা হচ্ছিল সুইসাইড পয়েন্ট, ঠিক আছে? এর আগে ড্যামটাই ছিলাম, ড্যামটাতে সূর্যটা আস্তে আস্তে ডুবছিল, আর এখানে দেখছি একদম পুরো কমলা হয়ে সূর্যটা পাহাড়ের পাশের ডুবতে চলেছে। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ওই পেছনে একদম পুরো লাল হয়ে এসছে সূর্যটা। তো সুইসাইড পয়েন্টে গাড়ি থেকে নেবে কিছুটা হেঁটে যেতে হয়, তো সেটাই এখন হেঁটে হেঁটে যাচ্ছি, গিয়ে তোমাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দেখাবো সুইসাইড পয়েন্টে।
এটাকে সুইসাইড পয়েন্টের থেকে ভিউ পয়েন্ট বলাটাই বেশি ভালো। অসাধারণ একটা ভিউ। তবে আরে ভুলে যাচ্ছি, ভাবছিলাম যে এখানটা বৃষ্টি হলে কত সুন্দর একটা, এখানে কত প্রেম, ওখানে ওখানে সব প্রি ওয়েডিং শুট হচ্ছে, এখানে বৃষ্টি হলে একটা আলাদা ইমেজ হবে, রোমান্টিক ইমেজ। হ্যাঁ, চুপচাপ বসে থাকলে টাইম কেটে যাবে, বাট তাহলে কিছু লাগবে না। হ্যাঁ, লোকজন সুইচের নাম দিয়ে দরকার নেই, এটা ভীষণ সুন্দর একটা ভিউ পয়েন্ট বলতে পারি আমরা। কিরকম নেচার ভিউ? সি ভিউ, সি সমুদ্র নয় এটা। হ্যাঁ, ড্রোনটা ডেফিনেটলি, ড্রোন দিয়ে এখানে মানে যদি অসাধারণ একটা ভিউ পাওয়া যেত, কিন্তু অনেকগুলো গোলস আছে এই মুহূর্তে জীবনে যেগুলো অ্যাচিভ করতে হবে, তারপরে ড্রোনটা আমরা কিনবো। এই মুহূর্তে আমরা কিনছি না ড্রোনটা, ঠিক আছে? চ্যানেলটা একটু গ্রো করুক, তারপর মানে টার্গেটটা কি? ইউটিউব মনিটাইজেশন তো অবশ্যই, কিন্তু ইউটিউবটা একদমই গ্রো করছে না। ডেফিনেটলি আমি ইউটিউবার চাকরি করে তারপরে একটা ইউটিউব চ্যানেল চালানোটা আমাদের কোনো হেল্পিং হ্যান্ড নেই, আমরা দুজনেই করি, এডিট মেডিটও সব, আবার লং ডিস্টেন্সেও থাকি, সো দ্যাট এত ইজি নয় ব্যাপারটা। আর ডেফিনেটলি কোনো না কোনো দিন ড্রোন তো কিনবই। হোপ ফর দ্য বেস্ট। সিরিজ কেমন লাগলো অবশ্যই জানিও। স্টে টিউন ফর দ্য নেক্সট। থ্যাংক ইউ, বাই বাই। খুব সুন্দর একটা সানসেট দেখলাম আমরা এই ভিউ পয়েন্ট বা সুসাইড পয়েন্টে, আর তারপরেই মোটামুটি অন্ধকার হয়ে আসছিলো, তাই আমরা চলে এলাম আমাদের রিসর্টে। আমাদের এটাই ছিল লাস্ট নাইট, আর এই দিনকে আমরা ওদেরকে বলেছিলাম ক্যাম্প ফায়ারের জন্য ব্যবস্থা করতে। তো তাই সন্ধেবেলা সবাই ফ্রেশ হয়ে চা পকোড়া নিয়ে আমরা বসে পড়লাম ক্যাম্প ফায়ারের পাশে। বৌঠান দেখি চাটা কিরম ভাবে ঢালিস, দেখি বৌঠান। ও মা, প্রথমে বরকে দিল রে, দেখতে পাচ্ছি রে, ভালোবাসা দেখতে পাচ্ছি রে। ওটা তুই রাখ, আমি পরে নিচ্ছি, দাঁড়া। বাবা, এখানে তো আগুন জ্বলে, দাদা খায় চা, ওখানে আগুন জ্বলে, বৌঠান ঢালে চা। ক্যাম্প ফায়ারের সাথে আমরা অর্ডার করেছিলাম পাতা চিকেন। নর্মালি তো আমরা ক্যাম্প ফায়ারের সঙ্গে তন্দুরি চিকেন বা বোন ফায়ারে যেটা হয় সেরকম তো অনেকবার খেয়েছি অন্যান্য জায়গায়। এখানে ওরাই বলল যে এইটা ট্রাই করুন, এটা আমাদের এখানকার স্পেশালিটি এবং খুব ভালো লাগবে। তো সত্যিই খুব ভালো ছিল এবং পদ্ধতিটাও খুব ইউনিক। চিকেন ম্যারিনেট করা চিকেনকে অনেক শালপাতার মধ্যে ভালো করে তার দিয়ে মুড়ে সেই পুরো পাতার মণ্ডটাকে এই আগুনের মধ্যে গোবর্ধনদা দিয়ে দিল, আর তারপরে তার ওপর দিয়ে আবার কাঠ চাপা দিয়ে মোটামুটি বেশ আধ ঘন্টার ওপর ধরে এইটাকে রোস্ট করা হলো। দুর্দান্ত একটা চিকেন আর মামুনি, মাম্মা, বাবা এদের গান আবৃত্তি দিয়ে আমাদের পুরুলিয়ার সন্ধেবেলাটা খুব ভালোই কাটলো। আর আমাদের ব্লগও এখানে শেষ হলো। তোমাদের সব কটা ভিডিও কেমন লাগলো পুরুলিয়ার অবশ্যই আমাদেরকে জানিও কমেন্টে। ভিডিওগুলো ভালো লাগলে তোমরা কিন্তু অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো, আর তোমাদের বন্ধুবান্ধবদেরকেও শেয়ার করো আমাদের এই ভিডিওগুলো। থ্যাংক ইউ।